এক গ্রামে থাকতেন এক দাদি। দাদির কাছে ছিল একটি সবুজ টিয়া পাখি আর একটি সাদা কবুতর। প্রতিদিন কবুতরটি অনেক ডিম দিত। ডিম দেখে দাদি খুব খুশি হতেন, কিন্তু টিয়া পাখিটি ডিম দিত না। তাই দাদি ইঁদুর মারার ওষুধ পিৎজায় মিশিয়ে খাইয়ে দেন। এর ফলে টিয়া পাখির পেট খারাপ হয়ে যায়। তারপর টিয়া পাখি অনেক অনেক ডিম দিতে থাকে। ডিম দেখে দাদি আনন্দে আত্মহারা হয়ে যান। তারপর সব ডিমগুলো ট্রাকে করে বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাওয়ার পথে ট্রাকটি অ্যাক্সিডেন্ট করে দাদি মারা যান। এটা দেখে টিয়া পাখিটি কাঁদতে থাকে, কারণ দাদির জন্য কেউ লাইক আর সাবস্ক্রাইব করলো না।